হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি চাল কুমড়োর পুর বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই চাল কুমড়োর পুর তৈরি করতে দেখো আমার কি কি লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়ো দেখো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে দেখো হলুদ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা রয়েছে, কালো জিরে আছে, লাল লঙ্কার গুঁড়ো রয়েছে। এখানে দেখো সাদা সর্ষে রয়েছে, কালো সর্ষে রয়েছে, নারকেল রয়েছে। এখানে 5 চামচ বেসন রয়েছে, 2 চামচ চালের গুঁড়ো রয়েছে। দেখো সাদা সর্ষে, কালো সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কা রসুন আমি বেটে নেব। মিক্সিতে আমি সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সর্ষে দেখো দিয়ে দিচ্ছি, নারকেল দেখো দিয়ে দিচ্ছি, রসুন দেখো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেখো দিয়ে দিচ্ছি। এবার দেখো অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সিতে দেখো বেটে নেব। আমি দেখো এখানে মিক্সিতে বেটে নিলাম। তোমরা ইচ্ছে করলে শিলে বাটতে পারো, শিলে বাটলে অবশ্যই খেতে খুব ভালো হয়। এবার দেখো আন্দাজ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল দেখো দিয়ে দিচ্ছি। এবার দেখো সব একসাথে আমি মেখে নিচ্ছি। এবার দেখো বেসন আর চালের গুঁড়ো আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। এবার দেখো হলুদ দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দেখো দিয়ে দিচ্ছি, কালো জিরে দেখো দিয়ে দিচ্ছি। এবার দেখো আন্দাজ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। এবার দেখো সব একসাথে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে দেখো ব্যাটারটা তৈরি করে নেব। বেসনটা দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। এবার দেখো চাল কুমড়োর মধ্যে আমি এই পুরটা আমি ভরে দিচ্ছি। পুরটা দেখো ভরা হয়ে গেছে। আর একটা দেখো করে তোমাদেরকে দেখাচ্ছি। পুরগুলো দেখো ভরা হয়ে গেছে। এবার দেখো বেসনের মধ্যে একটু খাবার সোডা আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো ভালো করে গুলে নিচ্ছি। এবার দেখো চাল কুমড়োগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। কড়াইয়ে দেখো তেল বসিয়েছি, তেল দেখো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে চাল কুমড়োর পুর বানিয়ে তোমরা গরম ভাতের সাথে খাবে, খুব ভালো লাগবে খেতে। এই সব রান্না সব আগেকার দিনের রান্না। এই সব রান্না আমাদের মা কাকিমারা আগে করতো। এই সব রান্না কিন্তু খেতেও খুব সুন্দর। তোমরাও বাড়িতে করবে, করে খাবে। খেয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো। ভাজাটা দেখো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর ড্রিম ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা বেশি করে কমেন্টস করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। নমস্কার।